হ্যাঁ, এখানে হলো 90 দূরত্ব নিছি আমরা। দূরত্ব আমরা দুই পাশ থেকে 90 করছি। এটা 45 না, ওই পাশে 45, এই পাশেও 45। তাহলে আমরা ট্রান্সমিট করছি তার 30 পাওয়ার, কিন্তু আমরা রিসিভে করছি হলো 0। আচ্ছা, তাহলে 90-তে আমরা 0 পাওয়ার পেলাম। ওদিকে কমাইতে থাক। কিছু আসবে না। এবার একদম বেশি কমাই দেয়, কারণ মাপে আনতে হবে। 70 আসবে না, আরো কমা। মানে মোটামুটি একটা মাপে আন যেন ই হয়। 40 40-এ 1 0.1, ওটা কি 1 খালি ধরবো? 1। তাহলে এটা কত হয়েছে? এটা হলো 40, আর ওই পাশে ও পাশে 40 না 20? 20 60। তার মানে 60 ডিস্টেন্স লাগ, 60 ডিস্টেন্সে পাওয়ার আসছে 1। 60 ডিস্টেন্সে আরো আমরা দূরত্ব কমাচ্ছি। 50-এ মোটামুটি আরো পাওয়ার 50-এও 1 সাউন্ড হচ্ছে। এই পাশেও কমায়, ও পাশে কত দেওয়া হয়েছে? 2 হচ্ছে। এখানে হলো কমানো হচ্ছে। এটা 30-এ দিবেন নাকি? 30-এ দিবেন। ওখানে কত দেওয়া আছে? 35। আচ্ছা 35, আর এখানে কত আছে? 2। 10 35 আর 10 45। 45-এ হলো 3। 45-এ 3 লাখ 45 সেন্টিমিটার দূরত্বে হলো পাওয়ার 3। আচ্ছা, এটা আরো আগে দেই, এটা 5 দেই, আর 30 তাহলে 30-এ যদি আমরা মানে আমাদের ট্রান্সমিট পাওয়ার 30, কিন্তু দূরত্ব আমরা করতেছি 30। দূরত্ব গিগাহার্টজ, 9 থেকে 11। না, এরা 1 কিলোহার্টজ, এটা কিলোহার্টজ। 40 তাহলে 4 এটাও কিন্তু আমার মিল করা লাগবে, বুঝছো? আর এই স্কেল আর এই স্কেল তোমার দিকে স্কেলও মিল করতে হবে। আচ্ছা, এই যে 90, না হলে তোমার ইয়া হবে না, ব্যাকে একে যাবে তো 40 5। তার মানে এখানে কত হলো সব মিলে? তারপরে এদিকে আবার ইয়ে করি, আবার হচ্ছে 30, 25-এ দেই। 30 ছিল, 30 ছিল, আর ওইদিকে কত ছিল? 10। তাহলে 25, 30 আর 10 40। না 30 আর 10 না, 25 আর হচ্ছে তোমার 40-এ কত ছিল? 40-এ 5 ছিল। 40-এ 5 দে, 40 লাখ 40 সেন্টিমিটারে 5। এবার আর কত দিছেন দূরত্ব? এবার আরো 5 কমাইছি, তাহলে 35 হচ্ছে। 35-এ হলো 9। 35-এ 9। 35 দূরত্ব যখন আমরা করব, এই দূরত্বটা 35, তাহলে এখানে আমরা 9 পাবো। এটা হবে না কিন্তু, তোমার মেটাল হলে আবার কাজ করবে না, মেটাল কাজ করবে না। আচ্ছা, ওই জন্য তারপর আবার ধরো আবার 20-এ নিব, না আবার 20-এ নি না, 23। তাহলে কত হচ্ছে? 23 আর হলো 10 33। 33-এ কত? 33-এও 9, আরেকটু কমান 20-এ করেন। তারপর আবার নেই, থামো একটু, এদিকে থামো, বেড়ে গেছে। হ্যাঁ, কত? 20-এ দেন নাকি? একটা মাপ থাক। 20 আর 10 30। হ্যাঁ, তাহলে 30-এ হলো 11। 30-এ 11 না বেড়ে যাচ্ছে। 20-এ হচ্ছে আবার 13। 20 আর 10 20 আর 30-এ 13। তাহলে এখানে রিয়াল রিসিভারের পাওয়ার হলো 13। আচ্ছা, যত আমরা দূরত্ব কমাচ্ছি পাওয়ারটা তত বেড়ে যাচ্ছে। আচ্ছা, আরো যদি আমরা 18 আর 10 28। 28-এ 14, লাইক 28-এ 14। 28 সেন্টিমিটারে 14। আচ্ছা, 14 28 30 সেন্টিমিটার বেশি কমন। 30 সেন্টিমিটার বেশি কমন যাবে না। একক কি গিগাহার্টজ কমানো যাবে না? ও আচ্ছা, তাহলে আমরা 28, তাহলে 28 পর্যন্ত আমরা রাখবো। হ্যাঁ, তাহলে এখানকার রেটিং কমে যাবে। এইখানকার ট্রান্সমিটার পাওয়ারের রেটিং কমে যাওয়ার কারণে আমরা এখানে পুরোটা নিব না। অর্থাৎ 30, এই যে মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বটাকে কখনো 30-এর ইয়ে করবো না, নিব না। হ্যাঁ, ধন্যবাদ।